প্রলয়ঙ্কারী বন্যায় প্লাবিত আসামের 18 জেলা। জাতীয় আবহাওয়া অধিদপ্তরের তথ্য, আগামী 3 দিন বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন পর্যন্ত রাজ্যটিতে কোনো প্রাণহানির খবর মেলেনি, তবে 31,000-এর বেশি অধিবাসী পড়েছেন চরম ভোগান্তিতে। তাদের সহযোগিতায় খোলা হয়েছে 25টি অস্থায়ী ক্যাম্প। রাজ্যটির 444 গ্রাম ভাসছে বন্যার পানিতে, তলিয়ে গেছে 11,715 একর ফসলি জমি। আবহাওয়াবিদরা বলছেন, গেল 24 ঘন্টায় 200 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যটিতে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত লখিমপুর, ডিমা হাসাও ও ডিব্রুগড় এলাকা। ব্রহ্মপুত্র সহ স্থানীয় নদগুলোর পানি বইছে বিপদসীমার উপর দিয়ে। টানা বৃষ্টিপাত, বন্যা, ভূমিধসে 16,000-এর বেশি গবাদি পশু নিয়ে মালিকরা পড়েছেন বিপাকে। গেল বছরও কয়েক দফা বন্যায় আসামে 2 শতাধিক মানুষ প্রাণ হারান। ক্ষতিগ্রস্ত হন 8 লাখের বেশি।